গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালোই আছো। আজকে আমার সকাল থেকে কিন্তু মনটা ভীষণ খারাপ ছিল। আমার যা বড় ক্ষতি হয়েছে সেটা শুধু আমিই জানি। দেখো, কয়েকদিনের বৃষ্টিতে বাড়ির সামনে উঠোনে খুব জল জমে গিয়েছিল, আর রাস্তাটাও জলে ভরে গেছিল। এত বৃষ্টি হয়েছে আর এত জল জমে গেছে যে কি বলবো। এবার বলি যে আমার ক্ষতিটা কি হয়েছে। আমি কত যত্ন করে কত ফুলের গাছ লাগিয়েছিলাম, সব গাছগুলো জলের তলায় ডুবে গেছে। জানি না গাছগুলো বাঁচবে কিনা। তোমরা যারা গাছ লাগাও তারাই হয়তো বুঝবে আমার কষ্টটা, কারণ কষ্ট করে গাছ লাগিয়ে সে গাছ যদি মরে যায় তখন খুবই কষ্ট হয়। এই দেখো, এখানে একটা বেলি ফুলের গাছ আমি লাগিয়েছিলাম, গাছের ছোট্ট একটা চারা, গাছটা পুরোই কিন্তু জলের তলায় চলে গেছে। জানি না তোমরা দেখতে পাচ্ছ কিনা। দেখো, এই যে বেলি ফুলের গাছটা পুরোটাই কিন্তু জলের তলায় ডুবে গেছে, এটা তো আর বাঁচার আশা নেই। আর এই দেখো, শিউলি ফুলের গাছটা আমার বর শখ করে লাগিয়েছিল, সেটাও জলের তলায় ডুবে গেছে। গাছগুলো বাঁচবে কিনা কি জানি। এই জবা গাছটাও দেখো কত বড় হয়ে গেছে, গাছটা আমার টপেই ছিল, আমি টপ থেকে বার করে আবার মাটিতে লাগালাম যেন আরো বড় হয় গাছটা। এইটা একটা জবা গাছ, আলাদা আলাদা ভ্যারাইটির জবা লাগিয়েছিলাম। আমি জানতাম না যে এরকম হবে। আগে যদি আমি জানতাম তাহলে টপ থেকে গাছগুলো আমি কখনোই মাটিতে বসাতাম না। এত কষ্ট হচ্ছে যে তোমাদের কি বলবো। তোমরা যারা ফুল গাছ লাগাও তারা আমার কষ্টটা বুঝতে পারবে হয়তো। এই বৃষ্টিতে জল জমে গেছে এত, আমি ভাবতে পারিনি আগে যে এরকম জল জমে যাবে এখানে। যাই হোক, সবকিছুর মধ্যে একটা ভালো ব্যাপার এটা যে আমার রেইন লিলির গাছটায় প্রচুর ফুল এসছে। রেইন লিলি ফুল তো বর্ষাতেই হয়, আর অনেক অপেক্ষার পর কিন্তু সাদা রঙের রেইন লিলির গাছটাতেও একটা ফুল ছোট্ট দেখা দিয়েছে। তোমরাই বলো এখন গাছগুলো কি করে